হ্যালো, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে তোমাদের করাবো ক্লাস 7-এর দ্য বুক অফ নেচার, জওহরলাল নেহেরুর লেখা। এই গল্পটি তোমাদের বাংলায় বিস্তারিত পড়াবো। তার আগে লেখক সম্পর্কে কিছু পরিচিতি জেনে নিই, যেটা তোমাদের বইতে অলরেডি দেওয়া আছে। Pandit Jawaharlal Nehru was a great freedom fighter and the first Prime Minister of independent India. পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন আমাদের একজন ফ্রিডম ফাইটার, মানে হচ্ছে স্বাধীনতা সংগ্রামী, অ্যান্ড ফার্স্ট প্রাইম মিনিস্টার, মানে প্রথম প্রধানমন্ত্রী ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়ার, স্বাধীন ভারতের। হি ওয়াজ আ ভেরি গুড রাইটার অ্যাজ ওয়েল, তিনি একজন ভালো লেখকও ছিলেন তার পাশাপাশি। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিম্পসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি আর সেম অফ হিজ নোটেড ওয়ার্ক। এবং তার বিখ্যাত কিছু লেখা হচ্ছে দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া অ্যান্ড গ্লিম্পসেস অফ দ্য ওয়ার্ল্ড অফ হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি। During the late 1920s, he wrote a series of letters to his young daughter Indira to share his idea. During the late 1920s মানে হচ্ছে 1920 শেষের দিকের সময়ে তিনি একগুচ্ছ চিঠি লিখেছিলেন। সিরিজ অফ লেটার মানে হচ্ছে একগুচ্ছ চিঠি তার অল্প বয়সী বা ইয়াং মেয়ে ইন্দিরাকে। আমাদের যিনি প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, তিনি তারই ডটার ছিলেন। টু শেয়ার হিজ আইডিয়াস, থটস অ্যান্ড নলেজ উইথ হার, তার সমস্ত বুদ্ধি, চিন্তাধারা সব কিছু তার সাথে শেয়ার করতেন এই চিঠির মাধ্যমে। দিস লেটার্স ওয়ার লেটার compiled into a book titled Letters from a Father to His Daughter. এই যে চিঠিগুলো তিনি তাকে লিখেছিলেন, সেই চিঠিগুলো পরবর্তীকালে একটি বইয়ের আকারে পাবলিশ করা হয়, যার নাম দেওয়া হয় এ ফাদার টু হিজ ডটার। দ্য প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সপার্ট ফ্রম দ্য বুক। এই যে আমাদের গল্পটি রয়েছে, সেই গল্পটি আমাদের এই যে চিঠি গুচ্ছগুলো রয়েছে, সেই গুচ্ছ থেকে একটা গল্প তুলে ধরা হয়েছে। তাহলে গল্পটি শুরু করা যাক। When you and I are together, you often ask me questions about many things, and I try to answer them. যখন আমি আর তুমি একসাথে থাকবো, তখন তুমি আমাকে কিছু প্রশ্ন করবে এবং সেগুলির উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। Now that you are at Mussoorie and I am in Allahabad, যখন আমরা দুজনে, তুমি যখন মুসৌরিতে থাকবে এবং আমি এলাহাবাদে থাকবো, we cannot have these talks, আমাদের মধ্যে এই ধরনের কোনো কথাবার্তাই হবে না। I am therefore going to write to you for time to time short accounts of the story of our earth and many countries. আমি তখন তোমাকে সময় মতো, টাইম টু টাইম মানে হচ্ছে সময় মতো, লিখে যাব কিছু ছোট ছোট গল্প আমাদের পৃথিবীর ব্যাপারে এবং অনেক দেশের ব্যাপারে। অ্যান্ড গ্রেট অ্যান্ড স্মল, ছোটো এবং বড় বড় বিভিন্ন কথা। ইনটু হুইচ ইট ইজ ডিভাইড, এবং ছোটো বড় বড় যেসব ভাগে বিভক্ত হয়ে রয়েছে আমাদের দেশে, পৃথিবীর মধ্যে যে দেশগুলো, সেগুলোর ব্যাপারে তোমাকে জানাবো। ইউ হ্যাভ রিড আ লিটল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি, তুমি অবশ্যই ইংরেজি ইতিহাস এবং ভারতীয় ইতিহাস সম্পর্কে জানো বা পড়েছো। বাট ইংল্যান্ড ইজ অনলি আ লিটল আইল্যান্ড অ্যান্ড ইন্ডিয়া দো আ বিগ কান্ট্রি, যেখানে ইংল্যান্ড হলো একটি ছোট্ট দ্বীপ, আইল্যান্ড মানে হচ্ছে দ্বীপ, এবং ভারত হলো একটি বিশাল দেশ, বিগ কান্ট্রি মানে হচ্ছে বিশাল দেশ। ইজ অনলি এ স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস, এই আর্থ সারফেস মানে হচ্ছে পৃথিবীর বুকে একটি ছোট্ট অংশ। ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, উই মাস্ট থিঙ্ক অফ অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপল দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট। আচ্ছা, ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি, আমরা যদি এসব গল্প সম্পর্কে জানতে চাই, দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স মানে আমাদের এই পৃথিবীর, উই মাস্ট থিঙ্ক আমাদের সবার প্রথমে ভাবতে হবে, অল দ্য কান্ট্রিজ বিভিন্ন দেশের সম্পর্কে এবং তার মানুষের সম্পর্কে, যেখানে আমরা থাকি। অ্যান্ড নট মেয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি হোয়ার উই মে হ্যাভ বিন বর্ন, এবং শুধুমাত্র সেটাই নয়, এবং যে ছোট্ট দেশ রয়েছে, সেই দেশের যেখানে আমরা জন্মেছি, সেই দেশ সম্পর্কেও আমাদের জানতে হবে। I am afraid I can only tell you very little in these letters of mine. আমি ভয় পাই যে আমি তোমাকে এই চিঠির মাধ্যমে খুব সামান্য কিছুই বলতে পারবো। But that little I hope will interest you and make you think of the world as a whole. এবং আমি আশা করব এই ছোট্ট জিনিস তোমাকে নতুন কিছু জানার জন্য উৎসাহ প্রদান করবে এই পৃথিবীর সম্পর্কে, and of other people in
ইট অ্যাজ আওয়ার ব্রাদার অ্যান্ড সিস্টার, এর মধ্যে যেসব মানুষ বসবাস করে তারা আমাদের ভাই এবং বোনেরা। হোয়েন ইউ গ্রো আপ ইউ উইল রিড অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য আর্থ অ্যান্ড হার পিপল ইন ফ্যাট বুকস অ্যান্ড ইউ উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং। যখন তুমি বড় হবে তখন তুমি এই আমাদের পৃথিবী এবং তার মানুষ সম্পর্কে মোটা মোটা বইতে আরও বেশি পড়বে এবং আরও তার প্রতি তোমার আরও ইন্টারেস্ট বাড়বে। দেন এনি আদার স্টোরি আর নোভেল দ্যাট ইউ মে হ্যাভ রিড, এবং তুমি তার সম্পর্কে আরও অনেক স্টোরি মানে গল্প এবং নভেল মানে হচ্ছে উপন্যাস, এগুলো তুমি আরও বেশি পড়বে। You know, of course, that our earth is very very old, millions and millions of years old. তুমি জানো আমাদের এই পৃথিবী লক্ষ লক্ষ বছরের পুরনো। And for a long long time there were no men and women live in it, এবং তখন কোনো মানুষ, কোনো পুরুষ বা কোনো মহিলা সেখানে বাস করতো না। বিফোর দ্য মেন কেম দেয়ার ওয়ার অনলি অ্যানিমালস, সেখানে কোনো মানে মানুষ আসার আগে শুধুমাত্র প্রাণীরাই বসবাস করতো। অ্যান্ড বিফোর দ্য অ্যানিমালস দেয়ার ওয়াজ এ টাইম ওয়েন নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ, এবং কোনো প্রাণীরও আসার আগে এখানে কোনো রকমের জীবন এক্সিস্ট করতো না, মানে হচ্ছে ছিল না। ইট ইজ ডিফিকাল্ট টু ইম্যাজিন দ্যাট দিস ওয়ার্ল্ড অফ ours, which is full of today of all kinds of animals and men, to be without them. আমাদের ভাবতেই অবাক লাগে যে আমাদের এই যে বিশাল পৃথিবী, এই বিশাল পৃথিবীতে কোনো মানুষজন নেই, কোনো জীবজন্তু নেই। But scientists and those who have studied and thought a great deal about these matters tell us that there was a time when the earth was too hot for any living being to live on it. কিন্তু আমাদের যে সায়েন্টিস্টরা রয়েছে, বিজ্ঞানীরা রয়েছে, তারা পড়াশুনো করেছে এবং আমাদের জানিয়েছে যে এই যে আমাদের পৃথিবী আগে ছিল সেগুলি টু হট ছিল, প্রচণ্ড গরম ছিল, আগুনের গোলা ছিল, এবং সেটি আমাদের আস্তে আস্তে কী হয়েছে, মানে কোনো মানুষ বসবাসের পক্ষে বা কোনো জীবজন্তু বসবাসের পক্ষে প্রচণ্ড গরম ছিল। অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস, এবং আমরা যদি তাদের বইগুলো পড়ি এবং স্টাডি করি, দ্য রকস অ্যান্ড ফসিলস, এবং আমরা যদি সেই সব মানে পাথর বা পাহাড় বা ফসিল মানে হচ্ছে জীবাশ্ম, কোনো জীবের অবশিষ্টাংশ বা অংশ যদি মাটির তলায় দীর্ঘদিন চাপা পড়ে থাকে তাকে জীবাশ্ম বলে। সেটা আমরা আগে অন্য সাবজেক্টে ভূগোলে বা পরিবেশে পড়েছি। দ্য রিমেন্স অফ ওল্ড অ্যানিমালস মানে হচ্ছে অবশিষ্ট লক্ষ লক্ষ বছর ধরে এটি জীবাশ্মে পরিণত হয়। উই ক্যান আওয়ার সেলফ সি দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন সো, এবং আমরা আরও অনেক কিছু পাহাড়, এই যে ফসিল বা জীবাশ্ম, এইসব সম্পর্কে আমরা আরও অনেক কিছু জানতে পারবো। আজকের ইউনিট 1টা তোমাদের আমি পড়িয়ে দিলাম, পরের ক্লাসে পড়াবো ইউনিট 2।